কি বালের প্রেম করব কোথায় তো খুঁজে পাই না কেমন আছেন কি করেন সারা বুঝলাম না ভালোবাসা হাসি পাই প্রচুর হাসি পাই বিয়ে পাশে থাকতে মেয়েরা আমার দিকে তাকায় দু চোখে কালো মুঝে তাকালো সিঙ্গেল থাকার মজাই আলাদা গত মাসে 10 টাকা রিচার্জ করছি এখন 8 টাকা আছে সিঙ্গেল আছে ভালোই আছে আচ্ছা আমি যদি একটা জিএ ব্যাংকে রাখি তাহলে 2 বছর পরে সুদে আসলে কয়টা জিএ ফিরত দিবে আমাকে অহংকার করে বলছি না প্রতিদিন 5 থেকে 10 টা অফার পাই ধন্যবাদ রবি অফিস জিন্সের সাথে হিজাব পরা আর বিসমিল্লাহ বলে গাঞ্জা খাওয়া একই কথা বেঈমানি কখনো অপরিচিত মানুষ করে না খুব কাছের মানুষগুলোই করে থাকে মেয়েরা যে প্লাজো পরে তা একসময় আলিফ লাইলা জিনেরা পরত অসহর কথা তো সেদিনই বাদ দিয়ে দিছি সেদিন শুনলাম কালো পোলারা নাকি সুন্দরী বউ পাই আই লাভ ইউ এর অর্থ আমি শেষটায় বাসটা খেতে চাই আই লাভ ইউ টু এর অর্থ তুমি দ্বারা বাসটা আমি জিতাছি ছোটবেলায় শিক্ষক বলেছিল এমন কিছু করবি যাতে লোক তোর পিছনে দৌড়ায় সেই কথা রক্ষা করতে গিয়ে আজ আমি এতই যদি খেলার ইচ্ছা ছিল তোমার তাহলে আমাকে বলতে পারতা দুজনে বসিয়া একসঙ্গে লুডো খেলতাম কি দরকার ছিল তোমার আমার এই মন নিয়ে খেলার পেলে বয়ের সাথে পেলে গেলের বিয়ে দিলে কি বাচ্চাটা পেলে স্টোর হবে প্রতিটা ছেলে সিঙ্গেল থাকতে চাই কিন্তু মেয়েরা সিঙ্গেল থাকতে দেয় না আইয়া বলে আহত করার চাই তো একবারে আঙ্কেল বলে নিহত করে দাও বেঁচে থেকে লাভ কি বল কবি বলেছে যেখানে তোমার সম্মান নেই সেখানে তুমি যেও না তাই বলে কি আমি বাড়ি যাব না যে ছেলে কখনো প্রেম করতে পারে না সেই ছেলে নিশ্চয়ই খুব ভালো কারণ মেয়েরা ভালো ছেলেদের সাথে কখনো প্রেম করে না দুইটার বেশি জিএফ নয় একটি হলে ভালো হয় বেশি থাকলে দান করুন সিঙ্গেল মুক্ত দেশ গরু একদিন আমার নামটা মসজিদের মাইকে বলবে আরে একদিন আমার নামটা মসজিদের মাইকে বলবে কিন্তু নামটা শোনার জন্য আমি থাকবো না একদিন থাকবো না আমি জনপ্রিয় তোমাকে যদি টাকা দিয়ে কেনা যেত তাহলে আমার দুইটা কিডনি বেশি হলে তোমাকে আমি কিনে নিতাম যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে নিজেকে সরিয়ে আনাই উত্তম ভালোবাসি নীলাকে বলতে পারবো না শিলাকে তোমায় রাশি আর মিতারি থাকবে নিজের জীবনে লড়াই নিজেকেই করতে হবে জ্ঞান অনেকেই দিবে কিন্তু সঙ্গ কেউ দিবে না নিজেই ভালো হইতে পারলাম না আপনার দুটি কথা কাউকে কখনো বলবেন না এক কষ্টের কথা দুই ভালোবাসার কথা কারণ কষ্টের কথা বললে আপনি নিজেই আপনার হাসির পাত্র হবেন আর ভালোবাসার কথা প্রকাশ করলে সবার অবহেলার পাত্র হবেন আপনি আই ইট এট মাই ফাদার্স হোটেল and sleep on mother's lap so I have no tension ফুটপাতে কখনোই থুতু ফেলবেন না কারণ দিনের বেলা যেটা ফুটপাত রাতের বেলা সেটা কারো না কারো ঘুমানোর জায়গা প্রতিদিন শত শত মানুষ মারা যায় তাদের মধ্যে আমিও মারা গেলে খারাপ হতো না বেঁচে আছি মরার মতো কবি বলিয়াছেন যেসব মেয়েরা কান্না করতে পারে না তারাই হবে শ্বশুর বাড়ির বড় ছেলের বউ পরিবারের মুখে হাসি ফোটাতে অনেক ছেলের কুরবানি হয়ে যায় ভালোবাসার বন্ধন বন্ধু সবাই বলে আমাকে একটা মেয়ে খুঁজে দে না আচ্ছা আমাকে দেখে কি তোদের দালাল মনে হয় বাথরুমের দরজা বন্ধ না করা মেয়েটি স্ট্যাটাস দেয় তোরে ভুলে সাবাল লাগিয়া আমি ভালোবাসিনি সব ভেঙে যাবে ভাবে চাইলে তো আমিও প্রতিশোধ নিতে পারতাম আরে চাইলে তো আমিও প্রতিশোধ নিতে পারতাম কিন্তু তার মুখের হাসিটা আমার কাছে অনেক মূল্যবান এখন বুঝবি না বুঝবি কাল যখন বুইরা নানা ধরবে তোর গাল আমরা কি বাল পালাইলাম সবাই বলে রাত জাগলে নাকি কষ্ট বাড়ে আর আমার তো মুতে ধরে পাতাল হয়ে
কিছু করব তুমি মোর জীবনের কিছু না হৃদয়ের আবর্জনা তোমাকে আমি ভুলতে পারি নিজেকে যাবে না ভোলা মিউজিক তুমি মোর জীবনের তোরে একট নজর দেখার লাইগা তোর পিছে ছুটি রে তুই দে আমার মনের জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার কারণ কষ্ট না পেলে নিজেকে বদলানো সম্ভব না সম্পর্কের কোনো অস্তিত্ব নেই কোনো বর্তমান নেই কোনো ভবিষ্যৎ শুধু মায়ার কারণে সম্পর্কগুলো টিকে থাকে আমার কপালটা এতটাই খারাপ যে স্বপ্নে যে মেয়েকে পছন্দ হয় তারও বিয়ে পাচ্ছি করব না প্রেম আমার পুরো পৃথিবী লাগবে না তুই থাকলেই আমি খুশি তোকে অনেক ভালোবাসি যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা যাওয়ার দরকার নাই দিনকাল ভালো না এখন আর কষ্ট পেলে কাঁদি না একটু মুস্কি হাসি আর মনে মনে বলে এখন তো বেশ ভালোই আছি ভালো আছি পড়াশোনা করে যদি মুখ উজ্জ্বল হয় তাহলে এত ফ্রেশ আসে দরকার কি রে মামা মিথ্যা তো সেদিনে শিখেছি যেদিন দরখাস্ত লিখেছি আমি আপনার নিয়মিত সাথে ছেলে আমি বন্ধু না আরে ওই আরে ওই আঘাত শুধু কষ্টই দেয় না মানুষকে বদলে দেয় হাসাতে না পারলে কাঁদাবে না আনন্দ দিতে না পারলে কষ্ট দিবে না ভালোবাসতে না পারলে ঘৃণা করবে না বন্ধু হতে না পারলে শত্রু হবে না রাস্তা বড় ছোট জীবনটাই কাশা ও সরি বেদনা তোকে কিছু দেখি না কোথায় গেলে সখি না অল্পনা বয়সের সখি চেহারার দিকে কুত্তায়ও তাকায় না আবার ফেসবুকের বাইরেতে দেয় ডিস্টার্ব করলে ওপেন বলো অনেক ভেবে দেখলাম প্রেম করে বিয়ে করা চাই তো লাভ ম্যারেজ করা অনেক ভালো তোমার লাগে হইব রে সময়ে সময়ে নিজেকে আপডেট করুন না হলে এই দুনিয়া আপনাকে ইউজ করে হ্যাং করে দিবে যখন ভাবি তুমি সারা জীবনটা অন্ধকার ঠিক তখনই কারিন চলে আসে আজকাল রাস্তায় দেখা হলে কেউ কিছু বলে না আর মেসেঞ্জারে এসে বলে তোমারে আমি দেখছি আমার বিয়ের কার্ডে লিখে দিব কম সেজে আসবে বিয়েটা আমার আপনার প্রকৃত স্বামী তো সেই যে বউয়ের কষ্ট দেখে আর একটা বউ ঘরে আনে ইতিহাস সাক্ষী কোনো মা কোনোদিন বলেনি আজ অনেক পড়েছিস এখন একটু মোবাইল ঘাট জীবনের পথ চলা তোমার থেকে শিখা মা আমি আসল পুরুষ দেখিনি তবে ঘর জামাই থাকে এমন এক পুরুষকে বউয়ের সাথে ঝগড়া করতে দেখেছি বউয়ের জ্বালায়